বেগুন, যার অনেক গুণ আছে, কিন্তু নামটা কীভাবে যেন হয়ে গেছে বেগুন। শুনতে একটু অদ্ভুত লাগলেও এই বেগুন যার গুণ নেই বলেই আমরা অবহিত করছি, কিন্তু এটার অনেক গুণ আছে। আমাদের দেশে বিভিন্ন প্রজাতির বেগুন পাওয়া যায় এবং বিভিন্ন প্রজাতির বেগুন দিয়ে বিভিন্ন রকমের রান্না বান্নাও করা যায়। আমাদের এখন রমজান মাস চলছে, আমরা জানি যে রমজান মাসের সবচাইতে হট টপিক বা হট পিস জিনিসটা হচ্ছে বেগুন। বেগুন নিয়ে বিভিন্ন রম্যরচনা যেমন আছে, বেগুনের কি বলা যায়, রমজান মাসের ইফতারির বেগুনের সবচাইতে বড় উপাদান। বেগুন দিয়ে আমরা কি বানাই জানো? অনেকেই ভুলে যাইতে পারে, আমিও ভুলে গেছিলাম হয়তো কিছু সময় আগেও, কিন্তু মাত্র মনে পড়লো বেগুনি। ওটার নামও দেখেন একই, নামটাও চেঞ্জ করা হয় নাই। বেগুন তা দিয়ে রোজাদারের সবচাইতে মজাদার জিনিস তৈরি হয়, তার নাম আর বেগুন, বেগুনি, তাই না? দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের বেগুন হলেও সাধারণত উত্তর অঞ্চলে মানে রংপুর বিভাগে একটা বিশেষ ধরনের বেগুন পাওয়া যায়। এই বেগুনটা দেখতে অন্যান্য দেশের অন্য প্রান্তের মতো পরিপুষ্ট না হলেও এই বেগুনটা পুষ্টিগুণে সবচাইতে সমৃদ্ধ একটি সবজি। মানে তাকে দেখতে মনে করেন যে খুব কি বলা যায়, মনে করেন গায়ে গোস্ত নাই, মাংস নাই। হ্যাঁ, অন্যান্য বেগুনগুলো যেমন গায়ে মাংস থাকে, এই বেগুনের গায়ে একেবারেই কোনো মাংস নেই। কিন্তু এটা হচ্ছে কি আমাদের দেশীয় যে জাত, সেই দেশীয় জাত থেকে এটার উৎপত্তি হয়েছে, সেই দেশীয় প্রক্রিয়ার মাধ্যমে এটা মনে করে চাষবাস করা হয় এবং আমাদের দেশের যে চাষাবাদের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় এটা উৎপাদন হয়। এ কারণে অন্যান্য হাইব্রিড জাতীয় বেগুনের চাইতে এই বেগুনটার মানে দেখতে ওই যে স্বাস্থ্য শরীর মোটা না হলেও এটা খাইলে মনে করেন যে এর পুষ্টিগুণ সবচাইতে বেশি থাকবে। আমি যেহেতু মনে করেন যে পুষ্টিবিদও না বা কোনো ধরনের বৈজ্ঞানিক তথ্য অনেক জানি না, এটা অনেকেই জেনে নিতে পারবেন। কিন্তু এই তথ্যগুলো আমরা কি করতে পারি, আমাদের ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওর পাশে আমরা হয়তো যুক্ত করে দিতে পারি এবং আপনারা সেটা নিজেরাও জেনে নিতে পারেন। কিন্তু এই শুটকি বেগুনেই সবচাইতে বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। আমরা এই বেগুন নিয়ে আজকে কথা বলতে আসছি, আর আমাদের ভিডিও আজকে বেগুন নিয়ে। আশা করি সবাই এই বেগুনটা দেখছেন এবং এই ছোট চিকন চিকন বেগুনগুলো খাবেন। ধন্যবাদ সকলকে।